একই মাঝ সমুদ্রে এমন ভয়ানক ঢেউ, এমন উত্তাল সমুদ্র ঝড়, আমার সপ্তডিঙা এত দুলে উঠছে, ঢেউ ঢেউ যেন সাগরের বুকে আছড়ে পড়ছে। হে শিব শম্ভু, রক্ষা করো প্রভু, রক্ষা করো প্রভু, রক্ষা করো প্রভু। চাঁদ সওদাগর, কে ডাকে আমায়? চাঁদ সওদাগর, কে ডাকে? আমি দেবী মনসা। ও চ্যাং মুড়িকানি, এই মাঝ সমুদ্রে তোর শত্রুতা কি তুই ছাড়বি না? একবার পিছন ফিরে তাকা, দেখ দেখ তোর 6 পুত্রকে শেষ করেছি। না। তোর সাধের, তোর ঐশ্বর্যের ডিঙাগুলি কেমন করে একে একে ডুবছে দেখ। না না, এখনো সময় আছে চাঁদ, বল আমার পূজা করবি? ওরে ওরে কি বলবো রে, করুণা হয় বুঝলি, তোর প্রতি আমার করুণা হয়। এত অহংকার কিসের তোর চাঁদ, যার চোখের সামনে সপ্তডিঙা আর 6 পুত্র তলিয়ে যায়, তার এত অহংকার আসে কোথা থেকে? ডুবে যাবে, না। সব ডুবে যাবে। না, না। ওই সপ্তডিঙার মতো ডুবে যাবে তোর অহংকার। না, না। তুই মরবি চাঁদ, না। তুই মরবি, এই আমি বলে রাখলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সপ্তডিঙা হারালো চাঁদ, হারালো 6 ছেলে, চাঁদ সদাগর সর্বশান্ত ফিরল নিজের ঘরে। সপ্তডিঙা হারালো চাঁদ, হারালো 6 ছেলে, চাঁদ সদাগর সর্বশান্ত ফিরল নিজের ঘরে। নতুন শুরু হলো জীবন, জন্ম লক্ষিন্দর, মা মনসার পূজা কিন্তু করে না চন্দ্রধর। নতুন শুরু হলো জীবন, জন্ম লক্ষিন্দর, মা মনসার পূজা কিন্তু করে না চন্দ্রধর। ও চাঁদ কাঁদে কাঁদে রে, চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে, চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে রে, চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে। শঙ্খচিতি হইল মায়ের সীমন্তের সেদূর, কাজুলিয়া চিতি মায়ের নয়নে চিকুর, ঝালুকিয়া নাগ মায়ের যজ্ঞ উপবিত, ধূম্র নাগ হইল মায়ের কাগানি অমৃত, ঝালুকিয়া নাগ মায়ের যজ্ঞ উপবিত, ধূম্র নাগ হইল মায়ের কাগানি অমৃত। মাগো মা বিশহরি, আমার সন্তানদের রক্ষা করো মা, আমার স্বামীকে দেখো, আমি তো দুধ কলা। এই নে তোর মনসার ঘট, আমি লাথি মেরে ফেলে দিলাম। ছি, আমার বাড়িতে ওই পাপিষ্টার পূজা কখনো সম্ভব নয়। কেন নাথ কেন? দৈবের সাথে সংঘাত। সনকা, আমার 6 পুত্র গেল, সপ্তডিঙা গেল, আমাদের সর্বস্ব শেষ করেও তোমার জিত গেল না। খবরদার, এই নগরীতে কোথাও ওই কুচক্রী সর্বনাশের পূজা হবে না। দৈবের সাথে লড়াইয়ে মহাদেব আমার সহায়। কেঁদো না, কেঁদো না সনকা, কেঁদো না, অতীতকে ভোলো। দেখো আমিও তো অনেক কষ্টে বেশ বিভূই ঘুরে এসেছি তোমার কাছে। সামনে তাকাও, দেখো আজ একটা খুব ভালো খবর এনেছি তোমার জন্য। কি খবর গো? আরে উজানি নগরে
সাইবেনের কন্যা গো। শুনেছি শুনেছি খুব গুণবতী। চলো না আমাদের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের জন্য একবার দেখতে যাই, চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমাকেও নিয়ে চলো। হ্যাঁ নিশ্চয়ই, চলো চলো চলো। চলো চলো। মা, তোমার নাম কি? আগে বেহুলা। বেহুলা? বাহ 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 বাহ, খুব সুন্দর নাম। তা মা, বলছি একবার হেঁটে দেখাও তো দেখি। আরে আরে, হয়েছে হয়েছে হয়েছে। তা মা, বলছি রান্না বান্না জানা আছে তো? আগে হ্যাঁ, আমার লোকাই কিন্তু রুই পোস্ত খেতে খুব ভালোবাসে। রাঁধতে পারবে তো মা? মেয়ে লজ্জা পেয়ে গেছে। কি গো, মেয়ে তোমার পছন্দ হয়েছে তো? ওগো, মেয়ে তো দেখছি খুব গুণবতী। গুণবতী? হ্যাঁ, আমার লোকাইয়ের জন্য এই মেয়ে আমার খুব পছন্দ হয়েছে গো, খুব পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে? আরে তোমার পছন্দ হয়েছে, তাহলে আর দিন ফেলে রাখি কেন? বলছি দিন পাকা করে ফেলি। পাকা করে ফেলো। তাহলে তাহলে আরে আরে, চম্পাই নগরে সকলকে আনন্দের রোল। আনন্দ করো, আনন্দ আরে করো। মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও। আমাদের লখার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, পাগড়ি তাই খুঁজে বেড়াই ঘাগড়ি পরা মেয়ে, পাগড়ি তাই খুঁজে বেড়াই ঘাগড়ি পরা মেয়ে। আমাদের লখার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, পাগড়ি তাই খুঁজে বেড়াই ঘাগড়ি পরা মেয়ে, পাগড়ি তাই খুঁজে বেড়াই ঘাগড়ি পরা মেয়ে। চেয়েছিল লক্ষিন্দরে, দেখেছিল স্বপ্নে যারে। তাই নাকি? চেয়েছিল লক্ষিন্দরে, বাবা, বাবা। দেখেছিল স্বপ্নে যারে। দেখা পেলে পরে যেতাম আলতা পরা পায়ে, দেখা পেলে পরে যেতাম আলতা পরা পায়ে, আলতা পরা পায়ে, আলতা পরা পায়ে। আমাদের লখার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, পাগড়ি তাই খুঁজে বেড়াই ঘাগড়ি পরা মেয়ে, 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 পাগড়ি তাই খুঁজে বেড়াই ঘাগড়ি পরা মেয়ে। উহিয়া বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কি সর্বনাশ গো, কি সর্বনাশ। উড়িয়া বাপ রে। আগো একটা কথা বলতে পারবে, এই যত টানাটানি আমাদের এই শিল্পীদের নিয়ে কেন বলো দেখিনি? ই বলছে আমার দলে আয়, তুই বলছে আমার দলে আয়। আমি কোন দলে যাই বলো তো? এই ভালোই ভালোই চাঁদের কাজটা শেষ করে পালিয়ে যেতে পারলে বেঁচে যাই বাবা গো, উড়িয়া বাবা। বিশ্বকর্মা, বিশ্বকর্মা, কে কে গো কে? চন্দ্রধর্মণি, এসো এসো এসো। লোহার বাসর ঘর কি আমার সম্পূর্ণ? প্রায় সম্পূর্ণ, শুধু দক্ষিণের দিকটা হলেই শেষ হয়ে যাবে গো। সাধু সাধু সাধু, কাজ সারো। চারিদিকে ময়ূর বেজি ছেড়ে রেখেছি, জড়িবুটির ঘ্রাণে চম্পাইনগর আচ্ছন্ন। চ্যাং মুড়ি কানি, দেখি দেখি তোর কত ক্ষমতা যে তুই লোহার বাসর ঘরে প্রবেশ করিস। বাবা রে বাবা রে বাবা রে, একই বলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার পেরান্ত যায় গো। উড়িয়া বাবা, ভালোই ভালোই চাঁদের কাজটা শেষ করে পালিয়ে যেতে পারলে বেঁচে যায় বাবা গো। বিশ্বকর্মা, আই হইল রে, বিশ্বকর্মা, গেল রে, বিশ্বকর্মা। কে গো কে কে কে? আমি দেবী মনসা। মাগো, পেনাম মাগো, পেনাম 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 পেনাম। শোনো, ওই লোহার বাসর ঘরের দক্ষিণ পার্শ্বে একটি ছোট ছিদ্র তোমায় রাখতে হবে। সে কি চাঁদের সাথে বিশ্বাসঘাতকতা?
না মাগো, আমি পারবো না মাগো, পারবো না, ওরকম বললো না বিশ্বকর্মা, মাগো। তুমি কি আমার অবাধ্য হতে চাও? ওই নাও তুমি কি আমার ক্রোধের অগ্নিতে ভস্মীভূত হতে চাও? বাবা। জর্জরিত হতে চাও আমার বিষে? যাবো না। আমি সর্পভূষণা হংস বাহনা দেবী পদ্মা। তুমি জানো মর্তে আমার পূজা না থাকতে পারে, হ্যাঁ গো মা। স্বর্গে আমি উপহাসের পাত্রী হতে পারি, আমা। কিন্তু কি স্বর্গ কি মর্ত, সর্বত্র মনসার ভয়ে সকলে কম্পিত হয়। তুমি কি ভুলে গেলে আমার ক্রোধের কথা? বেশ মাগো, তাই হইল মাগো, তাই হইল। আমি পালাইছি মা। বাবা চাঁদ, দোষ আমার লয় বাবা, দোষ তোমার নিয়তির। কালে কালে তাই হয়েছে গো, যেদিকে দল ভারী সেই দিকে বল হরি। হরি বল হরি বল, হরি বল হরি বল, হরি বল হরি বল বাবা রে। সাতটা বাণিজ্য তরি ডুবিয়ে দিলাম, 6টা ছেলেকে শেষ করে দিলাম, তবু তবু জব্দ হলো না। সপ্তম পুত্র লক্ষিন্দরের বিয়ে দিলি বেহুলার সঙ্গে। ওরে মেয়েটিকে তোরা অকাল বিধবা করবি। বিশ্বকর্মাকে দিয়ে লোহার বাসর ঘর করেছে চাঁদ, আর সেখানেই আমি ছিদ্র রাখতে বলেছি। এখন এখন ঘোর নিশুতি রাত। ডাকি ডাকি আমার কাল নাগিনীকে। কাল নাগিনী, কাল নাগিনী, কাল নাগিনী। যাও লোহার বাসর ঘরের ছিদ্র পথ দিয়ে শেষ করে এসো লক্ষিন্দরকে। চাঁদ সদাগর, দেখি আর কতদিন থাকতে পারিস আমার পূজা না দিয়ে। কালনাগিনী গেল রে লোহার বাসর ঘরে, কালনাগিনী গেল রে লোহার বাসর ঘরে, কালনাগিনী কালনাগিনী গেল রে লোহার বাসর ঘরে। কালনাগিনী গেল রে লোহার বাসর ঘরে, কালনাগিনী ঘুমের ঘোরে দংশন করলো লক্ষিন্দরে। কালনাগিনী গেল রে লোহার বাসর ঘরে, কালনাগিনী চাঁদ কাঁদে কাঁদে রে চোখে পড়ে পানি। ও চাঁদ কাঁদে কাঁদে রে চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে। লক্ষিন্দরে কেড়ে নিল চেন মুড়ি কানি। ও চাঁদ কাঁদে কাঁদে রে চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে কাঁদে রে চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে কাঁদে রে চোখে পড়ে পানি, ও চাঁদ কাঁদে। বেহুলা, তোমাকে দেখে বড় চেনা চেনা লাগে। মনে হয় কোথায় যেন তোমাকে দেখেছি। হ্যাঁ নাথ, এই রূপ, এই কণ্ঠস্বর, এ যেন বহুকাল পর আমি আবার শুনছি নাথ। হয়তো আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক। হয়তো তাই। এসো এসো বেহুলা, এসো।
বেহুলা বেহুলা আমাকে সাপে ওঠো ওঠো না ওঠো। ওরে ওরে সর্বনাশী, তুই আমার স্বামীকে ছবল মারলি। ওগো আমার কি সর্বনাশ হলো গো। পিতা পিতা বেহুলা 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 কি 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 কি- কি হয়েছে কি হয়েছে সর্বনাশ হয়ে গেল পিতা, আপনার লখায় আর নাই। সে কি ওই দুষ্ট মনসার চক্রে আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। কেঁদো না মা, কেঁদো না। না পিতা, আমি কাঁদবো না। আপনার এই লড়াই আমিও আপনার সঙ্গী। বেহুলা আমাকে কলার ভেলা বানিয়ে দিন, সে কি আমি যাব স্বর্গদ্বারে, বেহুলা ফিরিয়ে আনবো আপনার ছেলেকে। তা হয় না মা, সনকা সনকা কিন্তু মা, তুমি কি জেদ ধরে থাকলে বলো তো? কলার ভেলায় ভেসে মৃত পতিকে কি ফিরিয়ে আনা যায়? নিশ্চয় যায়। সাবিত্রী যেমন করে সত্যবানকে ফিরিয়ে এনেছিল, আমি যদি সতী হয়ে থাকি তাহলে আমিও ফিরিয়ে আনবো আমার স্বামীকে। আপনারা আশীর্বাদ করুন। প্রণাম পিতা, প্রণাম মাতা। বেশ, তাই হোক মা, তাই হোক। মহাদেব তোমার সহায় হন। যাও, বিজয়ী হয়ে ফিরে এসো মা, বিজয়ী হয়ে ফিরে এসো। বেউলা চলে বেউলা চলে চলে রে কলার ভেলা চড়ে। বেউলা চলে চলে রে কলার ভেলা করে বেউলা চলে বেউলা চলে চলে রে কলার ভেলা চড়ে। বেউলা চলে চলে রে কলার ভেলা করে বেউলা চলে লক্ষিন্দরে চললো নিয়ে যেথায় স্বর্গপুরে। বেউলা চলে চলে রে কলার ভেলা করে বেউলা চলে ঝড় জল তুফান বাজ সব আছড়ে পড়ে, মৃতপতি বাঁচিয়ে সে ফিরবে নিজের ঘরে। বেউলা চলে চলে রে কলার ভেলা করে বেউলা চলে ঝড় জল তুফান বাজ সব আছড়ে পড়ে, মৃতপতি বাঁচিয়ে সে ফিরবে নিজের ঘরে। বেউলা চলে চলে রে কলার ভেলা করে বেউলা চলে চলে রে কলার ভেলা চলে বেউলা চলে। চলে রে কলার ভেলা করে বেউলা চলে কে মা তুমি এমন দুর্গন্ধময় নরকঙ্কাল নিয়ে ভেসে চলেছো ভেলায়? ছিছি মা, অমন বলো না। ও আমার পতি পরমেশ্বর। এখনো যে ও সারা অঙ্গে মাখা শ্বেতচন্দনের সুবাস আমার নাকে লেগে আছে মা। বালাই ষাট, কি নাম বাছা তোর? চললি কোথায়? আমি আমি বেহুলা মা, চলেছি স্বর্গধামে। আমার মৃত স্বামীকে আমাকে সেখান থেকে বাঁচিয়ে আনতেই হবে মা। আমি আমি নেতা মা, স্বর্গের ধোপানি। তুই আয়, আমার সাথে আয়, আমি তোকে ঠিক জায়গায় নিয়ে যাব। আয় আয় আয়। নেতা, আজ কাকে ধরে এনেছিস রে? প্রভু, মর্তলোক থেকে বেহুলা এসেছে। বেহুলা? হ্যাঁ প্রভু, ও আপনাকে নাচ দেখাতে চায়। ও তাই, বেশ। তা বেহুলা, তোমার নৃত্য পরিবেশন করো মা।
বেহুলা, আমি তোমার নৃত্যে মুগ্ধ। বলো মা, কি বর চাই? হে দেব, আমার প্রতি যদি দয়া হয় তাহলে আমার মৃত পতিকে ফিরিয়ে দিন বাবা। কি হয়েছে তোমার পতির মা? সর্পদংশনে সে মারা গেছে বাবা। মা মনসা সব জানেন। মনসা? আচ্ছা আচ্ছা, ডাকছি তাকে। মনসা, মনসা, মনসা। প্রণাম পিতা। তুমি অকালে লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিয়েছো, এক্ষুনি ফিরিয়ে দাও। আমি শুধু লক্ষিন্দরের প্রাণ কেন, তার সঙ্গে চাঁদের পুত্র ও সপ্তডিঙা মধুকর ফিরিয়ে দিতে পারি, কিন্তু আমাকে কথা দিতে হবে চাঁদ যেন মর্তে আমার পুজো করে। আমি কথা দিলাম মা। যাও, তোমার লক্ষিন্দরের প্রাণ আমি ফিরিয়ে দিলাম। প্রণাম মাতা, প্রণাম দেবাদিদেব। যাও মা, সুখী হও, বিজয়ী হও মা, যাও। বেহুলা, এ আমি কোথায়? আমরা আমরা স্বর্গধামে স্বামী। স্বর্গধামে? হ্যাঁ, মা মনসা তোমার সব ফিরিয়ে দিয়েছে। ও, তোমার প্রাণ ফিরিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তোমার 6 দাদা সপ্তডিঙা সব ফিরে পেয়েছি। আচ্ছা। চলো আমরা চম্পাইনগর ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। চলো চলো চলো। আই মা, বুড়ো বাপটার বুকে আই, তোকে কি বলে যে আশীর্বাদ করব। তুই আমার সব ফিরিয়ে দিলি মা, অসাধ্য সাধন করেছিস তুই। বল বল মা, কি নিবি বল, কি চাই তোর বল মা। পিতা, আমার তো কিছুই না থাকা নেই, শুধু এই মেয়ের একটি কথা আজ আপনাকে রাখতেই হবে পিতা। বল মা বল, কি চাই, তোর সব কথাই আজ আমি রাখবো। বল মা বল। পিতা, আপনাকে একটি বারের জন্য মা মনসার পূজা করতে হবে। অসম্ভব, ওই দুষ্ট কুচক্রীর পূজা কদাচিৎ সম্ভব নয়। আমি শিব শম্ভুর উপাসক। আমি সেই দেবাদিদেবের সামনেই মা মনসাকে কথা দিয়ে এসেছি, আপনি তার পূজা করবেন। আর দ্বন্দ্ব নয়, আর বৈরিতা নয়, এই সুখের সংসারে এবার শান্তি নেমে আসুক। বেশ, তাই হোক। এতদিনের জেদ তার সমাপ্তি ঘটুক। হে শিব শম্ভু, তুমিই সাক্ষী। আমি শেষ পর্যন্ত মনসার পূজা দেব। তবে শোনো, আমার দুটি শর্ত আছে। কি শর্ত পিতা? প্রথমত, আমি ডান হাতে শিব শম্ভু মহাদেবের পূজা করি। আমি ডান হাতে কারুর পূজা করব না, এ আমার প্রতিজ্ঞা।
আমি বাম হাতে মনসার পূজা করব, তাকে তা গ্রহণ করতে হবে। তাই হোক পিতা। আর দ্বিতীয় শর্ত হলো, আমি সামনাসামনি তার পূজা করতে পারবো না, আমি পিছন দিক থেকে পূজা করব। সে কি গ্রহণ করবে? তাই হোক পিতা, তাই হোক। কমলা পুজিব শত দলে গোমা, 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 রূপ ছড়া দিয়া স্থান পরিষ্কার করি, কমলা পুজিব শত দলে গোমা, তাহে ওর পিল মা মনসার বাড়ি, কমলা পুজিব শত দলে গোমা, মালতী মাধবীলতা জুই চাপা কলি, কমলা পুজিব শত দলে গোমা, নানা পুষ্প দিচ্ছে মাকে অঞ্জলি অঞ্জলি, কমলা পুজিব শত দলে গোমা, মালতী মাধবীলতা জুই চাপা কলি, কমলা পুজিব শত দলে গোমা, নানা পুষ্প দিচ্ছে মাকে অঞ্জলি অঞ্জলি, কমলা পুজিব শত দলে গোমা, কালো ধলো ছাগ কত বলিদান দিল, কমলা পুজিব শত দলে গোমা, বেশ মহিষে রক্তে গাঙুর ভেসে গেল, কমলা পুজিব শত দলে গোমা, দেখো যেই মুখে বলতো রাজা চ্যাং মুড়ি কানি, কমলা পুজিব শত দলে গোমা, আজ সেই মুখে বলে রাজা জয় মা ব্রহ্মানি, কমলা পুজিব শত দলে গোমা, দেখো যেই মুখে বলতো রাজা চ্যাং মুড়ি কানি, কমলা পুজিব শত দলে গোমা, আজ সেই মুখে বলে রাজা জয় মা ব্রহ্মানি, কমলা পুজিব শত দলে গোমা, দেখো যেই মুখে বলতো রাজা চ্যাং মুড়ি কানি, কমলা পুজিব শত দলে গোমা, আজ সেই মুখে বলে রাজা জয় মা ব্রহ্মানি, কমলা পুজিব শত দলে গোমা, দেখো যেই মুখে বলতো রাজা চ্যাং মুড়ি কানি, কমলা পুজিব শত দলে গোমা, আজ সেই মুখে বলে রাজা জয় মা ব্রহ্মানি, কমলা পুজিব শত দলে গোমা, জয় জয় মা মনসা জয় কিশোর হরি গো, তোমার চরণ শরণ করে বন্দনা যে করি গো, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, তোমার চরণ শরণ করে বন্দনা যে করি গো, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, তোমার চরণ শরণ করে বন্দনা যে করি গো, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, তোমার চরণ শরণ করে বন্দনা যে করি গো, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, তোমার চরণ শরণ করে বন্দনা যে করি গো, জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, তোমার চরণ শরণ করে বন্দনা যে করি গো।